হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম মাছের রাজা ইলিশকে নিয়ে। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়াই যায় না। আরও যদি হয় বরিশালের স্টাইলে কলা পাতায় মাছ ভাজা, তাহলে কথাই নেই। তাহলে চলুন আজকে দেখে নিন কলা পাতায় ইলিশ মাছ ভাজি। এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখেছি। এখন এতে ভালোভাবে হলুদ মরিচ মাখিয়ে নেব। আমি ইলিশ মাছে আর কোনো রকম মশলা ব্যবহার করব না, কারণ ইলিশ মাছে কোনো মশলা ব্যবহার করলে ইলিশ মাছের পারফেক্ট গন্ধটা থাকে না। এজন্য লবণ, হলুদ আর সামান্য মরিচ নিয়ে নিলাম, আর নিলাম কিছু পরিমাণ ধনেপাতা কুচি। এখন সরিষার তেল দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে দেব। চেষ্টা করবেন সরিষার তেলটাই নেয়ার। একটু ভালো করেই মাখবেন যাতে মাছের গায়ে সব মশলা ভালোভাবে প্রবেশ করে। আমি সবগুলো মাছ মেখে নিয়েছি। এখন কলা পাতা নেব। কলা পাতাটা অবশ্যই ধুয়ে নিতে হবে। এখন কলা পাতায় কিছু পরিমাণ সরিষার তেল মেখে নিলাম। এখন সব মাছ একটু সাজিয়ে দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলায় একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়ার উপরে কলা পাতাটা বসিয়ে দেব। এখন যে বাটিতে আমি মাছ মেখেছি ওই বাটিটা ধুয়েই কিছু পরিমাণ জল দিয়ে দেব। 2 মিনিট রান্না হওয়ার পরে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। বেশিক্ষণ ঢাকতে হবে না, ইলিশ মাছ রান্না হতে বেশি সময় লাগে না। ঢাকনা খুলে দিলাম। মাছ থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এ পর্যায়ে একটু দেখে নেব যে মাছটা ভাজি হয়েছে কিনা। দেখুন পাতায় দাগ লেগেছে কালো কালো, তাহলে আমরা বুঝলাম যে মাছটা হয়ে গেল। এখন আমাদের মাছটা উল্টে নেওয়ার পালা। এজন্য মাছটাকে আমরা একটা প্লেটের উপর তুলে নিলাম। অন্য একটা ধোয়া পাতা মাছের উপর দিলাম। এখন মাছটাকে আমরা উল্টে নেব। এই যে মাছটা উল্টানো হয়ে গেছে। এখন উল্টানো মাছের পাতাটা আবার কড়াইতে দিয়ে দেব। এখন আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ রান্না করলেই আমাদের মাছটা হয়ে যাবে। অনেকেই শুকনো শুকনো মাছ খেতে পছন্দ করে, এই পর্যায়ে আর পানি দেওয়ার দরকার নেই, কিন্তু আমার কাছে ভিজে ভিজে মাছ থাকলে মাছটা বেশ ভালো লাগে খেতে, এই জন্য আরেকটু জল দিয়ে দিলাম। এই যে দেখুন আমাদের মাছটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি কিন্তু এতে কোনো রকম মশলার ব্যবহার করিনি। আবার একটু উল্টে দেখলাম মাছটা হয়েছে কিনা। এবার আর পাতায় দাগ লাগার প্রয়োজন নেই, কারণ মাছ অনেক আগেই রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমরা মাছটা তুলে নেব। এই যে হয়ে গেল আমাদের ইলিশ মাছ কলা পাতায় ভাজি। এটা বরিশালের জনপ্রিয় একটা খাবার, চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ সবাইকে।